এভরিওয়ান। তো আজকে আমরা এটাকে আনবক্সিং করব। সোজা বাংলায় যেটা বলা হয় ডাব্বা খোলা। ঠিক আছে, এটা হচ্ছে DJI Osmo Action 4 অ্যাডভেঞ্চার কম্বো। এটা আজকে নিয়ে আসছে একটু আগে। তো এটা আমরা খুলবো, এখন আনবক্সিং করব। তো আমাদের জন্য টুলস আছে, সেটা হচ্ছে এইটা। আমরা এটাকে আশেপাশে পাইছি, আর কিছু নাই। ব্যাচেলর বয়সে আমাদের এইটাই আসল টুলস। তো এটা দিয়ে এখন এটা খুলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। এখানে একটা পুল টেপ আছে, এটা এভাবে করলেই খুলে যায়। আর হচ্ছে এখানে আবার দুইটা ডাব্বা আছে। একটা হচ্ছে Osmo Action 4, এটার মধ্যে ক্যামেরাটা আছে। আর আরেকটা হচ্ছে এটার মধ্যে কিছু অ্যাক্সেসরিজ আছে, সেটা আমরা দেখব। আরেকটা দিছে স্টিক, সেলফি স্টিক, আর এই ডান্ডা এই ডান্ডি। এগুলাই, আর কিছু নাই। তো আসলে প্রথমে দেখি না অ্যাক্সেসরিজ কি কি আছে। সিলিকন জেল, টাইপ সি টু টাইপ সি কেবল। তারপর আছে এটা কি মাউন্ট করার জন্য একটা দিছে। আর কিছু কাগজপত্র দিছে, তাহলে পড়াশোনার জন্য। আর স্টিকারও দিছে। এই জিনিসটা খুব ভালো লাগছে, অ্যাপলের মতো সিস্টেম করছে। আর এটা হচ্ছে ব্যাটারি কেস। মূলত অ্যাডভেঞ্চার কম্বো নেওয়ার মূল কারণ হচ্ছে এটাই, ব্যাটারি কেসটা দেয়। আর স্ট্যান্ডার্ড প্যাকের সাথে কেসটা নাই। এটার সাথে 3টা ব্যাটারি আছে, আর এখানে চার্জিং ইন্ডিকেটর দেখাচ্ছে। আর আছে হচ্ছে এটা কি, এটা একটা হেড দিছে, যেটা কিনা এখানে কোনো কাজ নেই, যার কারণে আলোগুলো বেশি আর কি যায় এটা ভিতর দিয়ে। আর এটা কি, এটা হচ্ছে মনে হয় এন্টি ফিল্টার না কি বলে। আচ্ছা, এটা আপাতত থাক এখানে। এখন আসল যে মূল আকর্ষণ সেটা দেখব। এই যে এটা হচ্ছে সেই বিস্ট, এই সেই ক্যামেরা। এটা দূরে সরা নাকি অস্ত্রটা। এই সেই ক্যামেরা DJI Osmo Action 4। আর কি আছে এখানে কেস আছে, কেসের ভিতরে আর কিছু মাল মশলা আছে। কি আছে চলেন দেখি। অনেক কিছু দিছে DJI ভাই, কিন্তু দাম তো সেরকম দিচ্ছে। দামটা না বলি, দামটা আপনারা সবাই জেনে যাবেন, অনলাইন থেকে জানতে পারবেন। এটা একটা কেস, এটা প্লাস্টিকের, কিন্তু খুবই শক্তপোক্ত। আর কি আছে, অনেক শক্ত। এটা হচ্ছে হেলমেটের জন্য, হেলমেটে মাউন্ট করার জন্য এটা দিছে। দুইটা স্ক্রু দিছে। আমি ভাবছিলাম একটা দেয়, কিন্তু এখানে দুইটা, কিন্তু জানতাম একটা দেয়। সবসময় ভিডিওতে দেখছি একটা দেয়, এখানে দুইটা। আলহামদুলিল্লাহ, দেখ ভালো হয়েছে, একটা ফ্রি পেয়েছি। আর আরেকটা মাউন্ট করার জন্য দিছে, এটা একটু ছোট, ওইটা থেকে একটু ছোট। তো এই আর কি। চলেন আমরা দেখি আগে, এটা একটু অন করে দেখি এর কি অবস্থা। অন হয়ে গেছে, এখন এটাকে অ্যাক্টিভেশন করতে হবে।